হ্যালো, আপনাদের দেখাবাই এই মুহূর্তে কলার টোন কীভাবে সেট করবেন। মানে আপনি আপনার মোবাইলে সেট করবেন, অন্যজন ফোন লাগালে সে শুনতে হবে। ঠিক আছে, চলেন। প্রথমে ইমোটা আপডেট করে নিতে হবে। নতুন ভার্সন নয়, পুরাতন ভার্সন। ঠিক আছে, নতুন ভার্সন দেখেন আসবে না। ইমো করলেন, সেটিংয়ে গেলেন, সেটিংয়ে এরপর নোটিফিকেশন গেলেন, কল গেলেন, দেখেন রিংটোনে এটা কোনো দিচ্ছে না। মানে এই রিংটোনে সেট করবেন, আপনার মোবাইলে শুনতে হবে। যখন ফোন করবে তো আপনার মোবাইলে বাজিয়ে উঠবে। এটা আসছে না, তার জন্য আপডেট ভার্সন লোড করতে হবে। আপডেট ভার্সন লোড করতে গেলে গুগলে যেয়ে লোড করতে হবে। চলেন, গুগল খুলবেন, এখানে লিখবেন IMO ওয়ার্ল্ড ভার্সন 2017 লেখাই করবেন। যেটা সব বাড়ির উপরে সেটাই করবেন। তারপরে এটা নিচেই করবেন, নিচে নিয়ে যাবেন, নিচে নিয়ে যাবেন। নিচে নিয়ে যাবেন, এইটাই করবেন। দেখেন 2021 2/10/31 এটা লোড করবেন। যেখানে এটা লোড করবেন 2021 2/10/31 এটা ডাউনলোড এপিকে এটা দিলে লোড হয়ে যাবে। ঠিক আছে, লোড করার পর ব্যাক যাবেন, যে আপনাদের যে মোবাইল নাম্বার ছিল সেটা দিয়ে লগ ইন হবেন। লগ ইন হওয়ার পর সে ইমোটা খুলবেন। ইমোটা খোলার পর সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যেয়ে নোটিফিকেশন এটা যাবেন, যে কল সেটিংয়ে যাবেন, যে এখানে রিংটোন আছে আর কলার টোন আছে, কলার টোনে যাবেন। যেখানে যে কোনো গান আপনার সেট করার ইচ্ছে আছে সেটা সেট করবেন, যেটা আপনার পছন্দের গান। যেমন আমি এটা সেট করছি, কি মায়া লাগাইলি। দেখেন সেট হয়ে গেছে। দেখেন এখানে সেট হয়ে গেছে। দেখেন কলার টোনের লাস্টে কি মায়াটা সেট হয়ে গেছে। এবার এটা মানে যে কেউ ফলন করলে এটা আমার এর মধ্যে বেঁচে উঠবে। ঠিক আছে ফ্রেন্ড, আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে হলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি পরবর্তীতে ভালো করে বুঝিয়ে আপনাদেরকে সবই করে দিয়ে দেবো। ঠিক আছে, আর যদি ভিডিও ভালো লাগে তা আপনার চ্যানেলটা করে দেবেন। এরকমভাবে আপনারা যে পুরাতন ইমো আছে ওটা ডিলিট করে দেবেন, দিয়ে আবার নতুন করে ওই যে ভার্সনটা বললাম ওইটা ডাউনলোড করে তারপর আবার মোবাইল নাম্বার করে ইমোটা করে দিয়ে তারপরে সেটিংয়ে যেয়ে রিংটোনের যে কলার টোন যেটা আছে রিংটোনটা সেট করতে পারবেন। এই জায়গায় রিংটোন আপনার যে রিংটোনটা লাগাবেন, যেমন আমার এখানে একটা কোম্পানির থাকবে এরকম হবে। আমার এটা মোবাইল আছে, এটা যে কোনো একটা লাগাইতে পারেন। যেখানে এটা লাগিয়ে গেলো রিংটোন, এটা আপনি শুনতে হবে না, আর এটা যে ফোন করবে ও শুনতে হবে। ঠিক আছে, তাহলে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে ফ্রেন্ডস। ওকে, বাই বাই।